এই কালারটা কিন্তু জোস। হ্যাঁ এই কালারটা জোস ভাই। এই যে দেখেন ওফ জোস, এই কালারটা জোস, ফ্রিজটাও জোস। এই ফ্রিজটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ বড় হইলো ফ্রিজটা অনেক সুন্দর। জি জি আপনি দেখেন এরকম আমি কিন্তু অন্য দেখি নাই, কিন্তু গ্লাস গ্লাস ভিতরের কিন্তু র মেটেরিয়াল গুলি না ভাই অন্যান্য ফ্রিজ হচ্ছে ভাই এটা বেস্ট। হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন এটা ফ্রিজটা সবার পছন্দের শীর্ষে। আচ্ছা এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে দেখেন ভাই কি সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, কি ড্রয়ার ফ্রিজ? হ্যাঁ ড্রয়ার ফ্রিজ শুরু হলো এই। আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে ড্রয়ার ফ্রিজ দেখবো। হ্যাঁ দুটো ড্রয়ারে সারা ইউজ করতে পারবে। এই দেখেন রনি ভাই। ও আচ্ছা, মানে এখন তো আপনার এই ড্রয়ার কোনো ব্যাটার না, ড্রয়ার কোনো ম্যাটারই না। ও গ্লাস ডোরের ভিতরে না? তো দেখি ড্রয়ার সিস্টেমের ভিতরে এই ও এটা প্রিমিয়াম। হ্যাঁ প্রিমিয়াম ড্রয়ার দেওয়া কিন্তু দেওয়া আছে। আচ্ছা প্রিমিয়াম ফ্রিজ এগুলো। জি জি 665 মডেল আর কি এটা। আচ্ছা হিউজ একটা ফ্রিজ। ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর এই ফ্রিজগুলো। হ্যাঁ অনেক সুন্দর ফ্রিজ। এটা দেখতেছেন আপনার, এটা হচ্ছে 60/40। ও আচ্ছা 60/40 না? হ্যাঁ, এটা হচ্ছে ডিপ আর এই সাইডটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমাল, এটা কিন্তু পুরোটাই ডিপ। ও আচ্ছা আচ্ছা, এটা পুরোটা হচ্ছে ডিপ না? পুরোটাই হচ্ছে ডিপ। আচ্ছা আচ্ছা, ড্রয়ারও আছে? হ্যাঁ নিচে দুটো ড্রয়ারও আছে। আচ্ছা ড্রয়ার গুলো কি ডিপ এটার? হ্যাঁ ড্রয়ারগুলো ডিপ। ও আচ্ছা ড্রয়ার গুলো হচ্ছে ডিপ। ও অনেক বিশাল ভাই, বিশাল হিউজ জায়গা, হিউজ জায়গা এটাতে। এই যে দেখেন রনি ভাই। ও আচ্ছা, মানে পুরো একটা ঘরের মতো, মানে একটা ঘরের মতো আর কি। মানে কি রাখবেন আপনি এটার মধ্যে, আপনারা কিন্তু রাখতে পারবেন। নোভা ফ্রিজের কিন্তু একেবারে আপডেট প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছে আজকে থেকে। আচ্ছা নোভা ফ্রিজ কিনলে কিন্তু 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সর্বোচ্চ ডিসকাউন্ট নোভা ফ্রিজে থাকতেছে। ও সর্বোচ্চ 40% পর্যন্ত ডিসকাউন্ট দিবেন? সর্বোচ্চ 40% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু থাকতেছে। নোভা টিভি ও ফ্রিজ কিনলে কিন্তু উপহার, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এখানে দেখাইতেছে প্রত্যেকটা স্কেচ কাজ গসলি কিন্তু এই যে টাকা আসলে কিন্তু পুরস্কার পেয়ে 500 থেকে 5000, 500 টাকা 5000 পর্যন্ত নিশ্চিত থাকতেছে। আমরা কোন ফ্রিজটা দিয়ে শুরু করব? আমরা ফ্রিজ শুরু করব হচ্ছে আপনার সেটা সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ হইতেছে এখন কম বাজেটের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন চারটা ডোর কিন্তু দেওয়া আছে, চারটা ইয়ার কিন্তু আপনাদের দেওয়া আছে এখানে। 50-50 ফ্রিজ। হ্যাঁ এটা হচ্ছে 652 মডেল 250 লিটারের ফ্রিজ। ও এটা হচ্ছে 250 লিটার না? 250 লিটারের ফ্রিজ। আচ্ছা, এটা কিন্তু ভিতর কিন্তু হিউজ জায়গা দেখেন আপনি, অনেক জায়গা ভিতরে। এবং এটা কিন্তু বেশি বরফ জমবে না, বড় বড় আকারের যে বরফ জমে এটা কিন্তু এই ফ্রিজে কিন্তু নোভা ফ্রিজে কিন্তু বরফ জমে না। এবং নন আপনার এটা কিন্তু জাপানিজ ন্যানো টেকনোলজি ইউজ করা আছে। আচ্ছা আচ্ছা, অন্যান্য ব্র্যান্ডের অনেকগুলো ফ্রিজে কিন্তু একটা এটা ইনভার্টার এটা নন ইনভার্টার, কাস্টমার কিন্তু আপনি হেজিটেশনে পড়ে যায়। আর আমাদের প্রত্যেক সবগুলো ফ্রিজ কিন্তু ইনভার্টার ফ্রিজ। ও সব ফ্রিজ ইনভার্টার? সব ফ্রিজ ইনভার্টার এবং জাপানিজ ন্যানো টেকনোলজি ইউজ করা আছে। মানে ছোট হোক বড় হোক সব ইনভার্টার? সব ইনভার্টার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা কিন্তু কালার আছে, দুইটা করে কালার আছে। ও প্রত্যেকটা ফ্রিজে দুইটা করে কালার আছে? এবং প্রত্যেকটা ফ্রিজ কিন্তু গ্লাস ডোর, আপনি জোরে বাইরে দিবেন যাই করবেন এগুলো ভাঙবে না। ও অর্থাৎ টেম্পার গ্লাস দেয়া? টেম্পার গ্লাস দেওয়া ইউজ করা আছে, কিন্তু একদম হেভি গ্লাস ইউজ করা আছে। এবং এটা কিন্তু আরেকটা মডেল। এই ফ্রিজটা সুন্দর তো ভাই? হ্যাঁ 652 এর ভিতরে দুইটা মডেল। ও আচ্ছা 652 এর মধ্যে এটা হচ্ছে দুইটা মডেল, একটা ব্ল্যাক আর একটা এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ এটা একটা সুন্দর কালার। এটা তো 50-50 না? 50-50 এটা সেম ফ্রিজ 50-50। আচ্ছা তো ভাই এটার ডিসকাউন্ট দেওয়ার পর এটা প্রাইসটা কত আসছে? ডিসকাউন্ট দেওয়ার পরে থাকছে মাত্র 37500 টাকা। 37500 টাকা? 37500 টাকা। নোভা ব্র্যান্ডের টিভি, নোভা ব্র্যান্ডের ফ্রিজ? নোভা ব্র্যান্ডের ফ্রিজ মাত্র থাকছে 37500 টাকা। আচ্ছা 652 মডেল 250 লিটার। আচ্ছা আচ্ছা, মানে বিশাল ফ্রিজ, একটা 50 মানে 50-50 যাকে বলে আর কি না? জি। আচ্ছা সো ফ্রেন্ডস আপনারা দেখেন 50-50 ফ্রিজ মাত্র 37500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। 250 লিটার, 250 লিটারের ফ্রিজ। জি জি। আচ্ছা আর আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাইয়া? এটা কিন্তু কম্প্রেসার গ্যারান্টি থাকতেছে 10 বছরের। 10 বছরের? 10 বছরের এবং ফ্রি সার্ভিস, একবার বাসাতে সার্ভিস পাবে, 5 বছরের কিন্তু বাসা সার্ভিস পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাসায় সার্ভিস আপনাদের তো আবার বাসায় সার্ভিস? নোভা তো আবার বাসায় সার্ভিস দেয়? টিভি ফ্রিজ যে কোনো প্রান্তে তো, বাংলাদেশের যে কোনো প্রান্তে? বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা আর কি মডেল আছে ভাই? এরপরে কিন্তু এই যে দুইটা মডেল আছে 653 270 লিটারের। ও আচ্ছা, এটা কি মনে করেন কালার দুইটা, মডেল একই না? কালার দুইটা, এটা হচ্ছে রেড কালার আর এটা হচ্ছে আপনি যে কালারটা দেখতে পাচ্ছেন আকাশের ভিতরে। আচ্ছা আচ্ছা, দুইটা কালার কিন্তু খুব সুন্দর। এই কালারটা কিন্তু খুব সুন্দর, এই কালারটা সুন্দর। হ্যাঁ হিউজ বিক্রি হচ্ছে কিন্তু এটা। আচ্ছা এই যে আপনি দেখছেন 70% কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেটার প্রোডাকশন বাই ইওর ইমাজিনেশন। দেখছেন খাবারগুলো কিন্তু একবার সতেজ থাকবে। আপনি এক সপ্তাহ পর্যন্ত যদি আপনি ফ্রিজটা না খুলেন, একবার খাবার কিন্তু এক সপ্তাহ পর্যন্ত একবার সতেজ থাকবে। মানে বিদ্যুৎ চলে গেলেও কোনো সমস্যা হবে না? বিদ্যুৎ চলে গেলেও সমস্যা নাই, খাবার কিন্তু একবারে টাটকা থাকবে। আচ্ছা আচ্ছা, তো এটা একটু খোলেন তো দেখি, দর্শকদের দেখাই। এই যে দেখেন। ও আচ্ছা, এটা কত লিটারের ভাইয়া? এটা হচ্ছে আপনার 270 লিটারের। ও এটা আরো বড়, 270 লিটারের। হ্যাঁ 270, এটা কিন্তু 50-50 ডিপ দেওয়া আছে, 50 ডিপ এবং 50 হলো নরমাল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, বিশাল ফ্রিজ এটা, 270 লিটার। তো ফ্রেন্ডস আপনারা দেখেন যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। 270 লিটার। এটা ভাই এটার এখন বর্তমান অফার প্রাইসটা কত? এটা এমআরপি প্রাইস হচ্ছে 46500 টাকা। আচ্ছা, এটা আমরা দিচ্ছি কিন্তু মাত্র 38500 টাকায়। ও এই ফ্রিজটা হচ্ছে 38500 টাকা? 38500, মানে এখান থেকে যেটাই নেই 38500 টাকা। তো ফ্রেন্ডস দেখেন
একই মডেলের দুইটা দুই কালারের ফ্রিজ, আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু পছন্দ অনুযায়ী নিতে পারেন 38,500 টাকা হলে। 38,500 টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো? তারপরে দেখবো আমরা এই যে আকর্ষণীয় ফ্রিজ, যেটা একবার পছন্দ হয়েছিল আমাদের এখানে আসার পরেই। আপনি রনি ভাই বলছিলেন যে দুইটা ফ্রিজ, এটা কিন্তু দুইটা অর্ডার হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই কালারটা কিন্তু হেভি সুন্দর, ফুলটা দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই পেস্ট কালার ফ্রিজটা অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর। এটা কিন্তু 660 মডেল। আচ্ছা, দেখেন বিশাল বড় ফ্রিজ। ও এটা তো অনেক বড় ভাই। হ্যাঁ অনেক বড়। এটা হচ্ছে 320 লিটার। ও 320 লিটার, এই জন্যই তো এত বড় ভাই। জি জি জি, তো 320 লিটার। এবং আমি দর্শকদের দেখাই যে এখানে আসলে কত কিছু রাখা যাবে মানে একটা ফ্রিজে। হ্যাঁ, আসলে যারা আসলে বড় ফ্রিজে নিবেন ভাবছেন তারা চাইলে কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। হ্যাঁ, মানে এটা কিন্তু ভিতরে অনেক জায়গা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এটার মতো দুইটা কালার, যেমন এইটা একটা কালার না, আর এটা একটা কালার। তো এটার প্রাইসটা কত দিচ্ছেন এখন? এটার প্রাইস এমআরপি রেট থাকতেছে 51,500 টাকা। এমআরপি প্রাইস 51,500 টাকা। আমরা কিন্তু দিচ্ছি মাত্র 46,000 টাকা। মানে এটা কত লিটারে বললেন? এটা হচ্ছে 320 লিটার। 320 লিটারের ফ্রিজ, প্রাইস কত? আরো 500 টাকা কম, মাত্র 45,500 টাকা। 45,500 টাকা 320 লিটারের ফ্রিজ, মাত্র 45,500 টাকা। আচ্ছা, তো এমআরপি রেট কিন্তু 51,500 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস আপনারা বুঝতেই পারছেন যে খুব একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে নোভা ফ্রিজের মধ্যে। পাশাপাশি দুইটা ফ্রিজ রাখা আছে একই মডেলের, কালার চেঞ্জ, যার যে ডিজাইনটা পছন্দ আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, 45,000 টাকা হলে। আচ্ছা, তারপরে কি দেখবো ভাইয়া? তারপর আমরা এদিকে দেখবো, এদিকে কিন্তু আরো অনেকগুলো মডেল আছে। এখানে তো আরো আকর্ষণীয় কালার আছে। হ্যাঁ, আকর্ষণীয় কালার আছে। আপনি যে দেখেন এখানে কিন্তু একটা মডেল আছে, এই কালারটা কিন্তু জোস। হ্যাঁ, এই কালারটা জোস ভাই। হ্যাঁ এই যে দেখেন, ও জোস, এই কালারটা জোস, ফ্রিজটাও জোস। হ্যাঁ, এটা কিন্তু 366 মডেল। এটা হচ্ছে 366 মডেল না? হ্যাঁ 366 মডেল। আচ্ছা, এটা হচ্ছে 50-50 কিন্তু 345 লিটার রনি ভাই। আচ্ছা, এটা হচ্ছে 345 লিটার না? 345 লিটার, সবচেয়ে বড় ফ্রিজ। এই ফ্রিজটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ বড় হইলো ফ্রিজটা অনেক সুন্দর। জি জি, আপনি দেখেন এরকম আমি কিন্তু অন্যটা দেখি নাই, কিন্তু গ্লাস ভিতরের কিন্তু র মেটেরিয়াল গুলি না ভাই অন্যান্য ফ্রিজের চেয়ে ভাই এটা বেস্ট। হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন এটা কিন্তু 54,500 টাকা দাম এমআরপি রেট। এমআরপি রেট 54,500 টাকা। 54,500 টাকা। আর আপনার ডিসকাউন্ট প্রাইস কত? ডিসকাউন্ট প্রাইস থাকতে 46,500 টাকা। 46,500 টাকা। 46,500 টাকা, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস আপনাদের উপরে আমার সাজেস্ট রইলো, আপনারা যদি ফ্রিজ কিনেন দেখেন এই ফ্রিজটা নিয়ে যাবেন অবশ্যই, খুবই জোস এই ফ্রিজটা। একটু লাগান, আমি দর্শকদের দেখাই সামনের ডিজাইনটা। আপনারা দেখেন কালারটা কি অস্থির একটা কালার, খুবই অস্থির এই কালারটা। আচ্ছা, তারপরে কি দেখবো? তারপর আমরা ইয়াগুলা ডিপার নরমালগুলা শেষ করে এখন মিরর ফ্রিজ দেখবো একটা, যেটা হচ্ছে আকর্ষণীয়। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে মিরর। এই ফ্রিজটা আসলে সবারই পছন্দের শীর্ষে। আচ্ছা, ব্ল্যাকটা। হ্যাঁ, ব্ল্যাকটা এই ফ্রিজটা সবার পছন্দের শীর্ষে। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে দেখেন ভাই কি সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, এটা কত লিটার? এটা তো বিশাল। হ্যাঁ, বিশাল বড় ফ্রিজ। তো বিশাল বড় ফ্রিজ, এটা কত লিটার? এটা হচ্ছে 320 লিটার ভাই। 320 লিটার। হ্যাঁ, এটা কিন্তু মিরর গ্লাস, আপনার কিন্তু এখানে ছবি দেখা যাবে আপনার। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন? এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 47,000 টাকা অনলি। ও, এটার প্রাইস হচ্ছে 47,000 টাকা। 47,000 টাকা। তো ফ্রেন্ডস আপনারা দেখেন 47,000 টাকা হলে আপনারা এই এত বড় একটা বিশাল ফ্রিজ নিতে পারবেন নোভা ব্র্যান্ডের। আর কালারটা একটু দেখেন কি জোস। হ্যাঁ, যারা আসলে এরকম এক কালারের ভিতরে, সলিড কালারের ভিতরে নিতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, আর কি কোনো ফ্রিজ আছে আপনাদের এখন আপাতত ডিসপ্লেতে? হ্যাঁ হ্যাঁ, এই যে আরো অনেকগুলো মডেল কিন্তু আমাদের কাছে अवेलेबल আছে। যেমন এই ইয়েলো ফ্রিজটা তো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়েলো ফ্রিজটা, এটার ভিতরে আবার দুইটা কালার আছে, যে দেখছেন একটা হলো আপনার রেড কালার, একটা হলো হলুদ কালার। আচ্ছা আচ্ছা, এরপরে যে এখানে কিন্তু আবার দুইটা কালার আছে। আচ্ছা, এখানে এই দুইটা মনে একই ফ্রিজ না? কালার চেঞ্জ। কালার চেঞ্জ, এগুলো কিন্তু আবার গ্লাস ডোর। আচ্ছা, এগুলো কি ড্রয়ার ফ্রিজ? হ্যাঁ, ড্রয়ার ফ্রিজ শুরু হলো এই। আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে ড্রয়ার ফ্রিজ দেখবো। হ্যাঁ, এবং আমরা কিন্তু ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবো এবং ড্রয়ার দিয়েও ইউজ করতে পারবো। আচ্ছা, ড্রয়ার ছাড়াও ইউজ করা যাবে? হ্যাঁ, ড্রয়ার ছাড়াও ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 265 লিটার। 265 লিটার না? 265 লিটার। এই যে আপনি দেখেন, আপনি যদি ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। এই দেখেন রনি ভাই। ও আচ্ছা, মানে এখন তো আপনার এই ড্রয়ার কোনো ম্যাটার না, ড্রয়ার কোনো ম্যাটারই না, মানে আপনি চাইলে ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। হ্যাঁ, ড্রয়ার দিয়ে ইউজ করলে আপনার ভালো। আপনার খাবার যে কোনো একটা জায়গায় খাবার রাখতে পারলেন, একটা আপনি মাংস রাখলেন একটা ড্রয়ারে, মাছ রাখলেন একটা ড্রয়ারে। আচ্ছা আচ্ছা, আরেকটা ড্রয়ারে আবার অন্য কিছু রাখলেন। এই জন্য কিন্তু ড্রয়ারে
থাকতে যে ডয়ারে দিয়ে ইউজ করতে ডয়ারে ছাড়া ইউজ করা যাবে না, এরকম কোনো সিস্টেম নেই। আপনি প্রয়োজনে ডয়ারে খুলে ইউজ করতে পারবেন, ডয়ারে দিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার 662 মডেল, আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু মডেল আছে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র আপনার 38,000 টাকা। মানে এই যে এই দুইটা তো একই মডেলের, কালার চেঞ্জ। হ্যাঁ, তো এগুলোর প্রাইস হচ্ছে কত? মাত্র 38,000 টাকা। 38,000 টাকা। 38,000 টাকা। সো ফ্রেন্ডস, আপনারা দেখেন 38,000 টাকা হলে কি নাইস লুকিং এর একটা ফ্রিজ কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে কি দেখবো? তারপর দেখবো হচ্ছে আমরা এই 4 ডোরের ফ্রিজ। আচ্ছা, এটা তো আরো বড় মনে হচ্ছে না? হ্যাঁ, এটা আরো বড়। এটা আরো বড় মনে হচ্ছে। দুইটা তো একই ফ্রিজ, কালার চেঞ্জ। হ্যাঁ, কালার চেঞ্জ, একটা আছে ব্ল্যাক এর ভিতরে, একটা আছে রেড এর ভিতরে। আচ্ছা, এগুলোর প্রাইস কি রকম পড়বে? এটার প্রাইস কিন্তু পড়বে আপনার 38,000 টাকা, 38,500 টাকা only। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে 38,500 করে না? 38,500 করে। 38,500 টাকা করে। আচ্ছা, তারপরে কোনটা দেখবো? তারপরে দেখবো এই যে এই পাশে কিন্তু মডেল আছে, এটা আবার গ্লাস ডোরের ভিতরে। আচ্ছা, গ্লাস ডোর কিন্তু রেড কালার। হ্যাঁ, রেড কালার। আর একটা আছে সবুজ কালার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 665 এনবি মডেল, 665। আচ্ছা, সুন্দর কিন্তু এই ফ্রিজটা অনেক সুন্দর। দুইটা এগুলো আবার গ্লাস ডোরের ভিতরে। ও, গ্লাস ডোরের ভিতরে না? একটু দেখি। ডোর সিস্টেমের ভিতরে এই। ও, এটা প্রিমিয়াম। হ্যাঁ, প্রিমিয়াম ডোর দেওয়া কিন্তু দেওয়া আছে। আচ্ছা, প্রিমিয়াম ফ্রিজ এগুলো। জি জি, 665 মডেল আর কি এটা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাচ্ছে এই 46,000 টাকা only। 46,000 টাকা না? 46, 4টা ডোর কিন্তু দেওয়া আছে, এবং এটা কিন্তু দেখা যাবে আপনি কি ইউজ করতে আছেন, মাছ আছে না মাংস আছে, এটা কিন্তু দেখা যাবে। অনেক সুন্দর। এটা কিন্তু ইউনিক, মডেলও কিন্তু ইউনিক এটা। হ্যাঁ, বিল কোয়ালিটি অনেক ভালো এটার। হ্যাঁ, সুন্দর লাগতেছে ফ্রিজটা। এবং এটা কিন্তু দুইটা কালার अवेलेबल আছে। দুইটা কালার अवेलेबल না? ও আচ্ছা, সেম কালার এইটা এখানে আছে না? আরেকটা কালার, সেম ফ্রিজ। হ্যাঁ, সেম ফ্রিজ, সেম কালার। আচ্ছা, প্রাইস কত এগুলো বললেন? প্রাইস মাত্র আপনার 46,000 টাকা। 46,000 টাকা। 46,000 টাকা, গ্লাস ডোর। আচ্ছা, এখন আমরা মনে আরো বড় ফ্রিজ দেখবো। হ্যাঁ, বড় ফ্রিজ দেখবো, মানে প্রিমিয়াম ফ্রিজ। প্রিমিয়াম ফ্রিজ যেগুলাতে বলছিলাম, এগুলা এই প্রত্যেকটা ফ্রিজ, এখানে আমরা যতগুলো ফ্রিজ দেখলাম, এগুলা কিন্তু আপনি 20% ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখন কিন্তু আমরা দেখবো 40% যে ফ্রিজ, 40% ডিসকাউন্ট যে ফ্রিজগুলোতে দিচ্ছি প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম ফ্রিজ দেখো। হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা বলছিলাম যে 40% অর্ধেক দামে যে ফ্রিজগুলো, এটা কিন্তু আপনি যে প্রিমিয়াম ফ্রিজগুলোতে 40% ডিসকাউন্ট থাকতেছে, এবং বাকি ওই যে ফ্রিজগুলো দেখলাম ওগুলা কিন্তু আপনি 20% ডিসকাউন্ট থাকতেছে। 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা, সো ভাইয়া এটা কত লিটারের এই ফ্রিজ? এটা হচ্ছে 520 লিটারের ফ্রিজ ভাই। 520 লিটার, বিশাল ফ্রিজ না? 520 লিটার। দেখেন আপনি এটা দেখেন, হিউজ একটা ফ্রিজ। ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর এই ফ্রিজগুলো। হ্যাঁ, অনেক সুন্দর ফ্রিজ। এটা দেখতেছেন আপনার, এটা হচ্ছে 60/40। ও আচ্ছা, 60/40 না? এটা হচ্ছে ডিপ, আর এই সাইড এটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমাল, এটা কিন্তু পুরোটাই ডিপ। ও আচ্ছা আচ্ছা, এটা পুরোটা হচ্ছে ডিপ না? পুরোটাই হচ্ছে ডিপ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। জি জি। তো এটার আচ্ছা 520 লিটারের। 520 লিটার। এটার আপনার বর্তমান অর্ধেক দামে যে প্রাইসটা আছে, এই প্রাইসটা বলেন তো শুনি। এটা হচ্ছে 1,02,000 টাকা হচ্ছে এমআরপি রেট। আচ্ছা, আমরা দিচ্ছি কিন্তু মাত্র 61,200 টাকা। ও, মানে তার মানে অর্ধেক দামই, অর্ধেক দামে পাচ্ছে, মানে শুধু 61,200 টাকা। 61,200 টাকা। সো ফ্রেন্ডস, আপনারা দেখেন বিশাল একটা ফ্রিজ আপনারা মাত্র 61,200 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু মাত্র নোভা ব্র্যান্ডই সম্ভব। এটা কিন্তু কোনো ব্র্যান্ডে ভাই এই প্রাইসে দিতে পারবে না আমার কাছে মনে হয়। না না, ঠিক আছে। তো দেখেন, আপনারা চাইলে কিন্তু যারা বড় ফ্রিজ নেবেন এই সুযোগ আপনারা শুধু, এটা তো ঈদের অফার তো নাকি? হ্যাঁ, শুধু ঈদের অফার। আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো? তারপরে দেখবো আমরা হচ্ছে এই যে আরেকটা মডেল আছে 722। এটা কিন্তু খুব প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আবার পানি রাখতে পারবেন, ঠান্ডা পানি। আর ঠান্ডা পানি রাখতে কেউ চাইলে এখান থেকে ঠান্ডা পানি নিতে পারবে না? হ্যাঁ হ্যাঁ, গ্লাসে অনেক সময় খাওয়া, এবং ডিসপ্লে দেওয়া আছে। আচ্ছা, এটা তো ডিসপ্লেও আছে। ডিসপ্লেও আছে। আচ্ছা, এটা মডেল হচ্ছে 722। এটা হচ্ছে 722, এটা আরো প্রিমিয়াম। হ্যাঁ, আরো প্রিমিয়াম। এই দেখতে পাচ্ছেন, এটাও তো অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ না? হ্যাঁ, এটাও কিন্তু পুরোটাই ডিপ থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটা কিন্তু নরমাল থাকতেছে। এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে ডিপ। জি। আচ্ছা, অনেক জায়গা এগুলির ভিতরে না? জি, হিউজ। আচ্ছা, এটা 722 মডেল। এটা 1,15,000 টাকা দাম হচ্ছে এমআরপি প্রাইস। হ্যাঁ, এমআরপি রেট হচ্ছে 1,15,000 টাকা। আচ্ছা আচ্ছা, যে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ফ্রিজটা আমরা কিন্তু দিচ্ছি মাত্র 69,000 টাকা। এটার প্রাইস কি হচ্ছে? 69,000 টাকা। 69,000, অবিশ্বাস্য অফার কিন্তু থাকতেছে। আচ্ছা আচ্ছা, সো ফ্রেন্ডস, আপনারা দেখেন 69,000 টাকা হলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় ফ্রিজগুলো নিতে পারবেন। আচ্ছা, তারপরে মনে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্রিজ। সবচেয়ে বড় ফ্রিজ, মানে এটার উপরে কোনো ফ্রিজ নাই। না, এটার উপরে কোনো ফ্রিজ নাই। এটা হচ্ছে 620 লিটার। আচ্ছা, আমরা এগুলো তো দেখা যাচ্ছে আবার নিচের দুইটা ড্রয়ারও আছে। হ্যাঁ, নিচে দুইটা ড্রয়ারও আছে। আচ্ছা, ড্রয়ারগুলো কি ডিপ এটার? হ্যাঁ, ড্রয়ারগুলো ডিপ। ও আচ্ছা, ড্রয়ারগুলো হচ্ছে ডিপ। জি জি। ও, মানে আপনারা আবার চাইলে কিন্তু এখানেও রাখতে পারবেন না? হ্যাঁ, এখানেও রাখতে পারবেন। বিশাল বড় এটা, মানে অনেক কিছু রাখা যাবে। জি। আচ্ছা, আর নিচেরটা মনে আরো বড়? হ্যাঁ, নিচেরটা আরো বড়, যে দেখতে পাচ্ছেন। ও, অনেক বিশাল ভাই। হ্যাঁ, বিশাল হিউজ জায়গা, হিউজ জায়গা এটাতে। আচ্ছা, তারপরে উপরেরটা কি নরমাল? হ্যাঁ, উপরেরটা নরমাল। উপরেরটা খোলেন তো একটু দেখি। এই যে দেখেন রনি ভাই,
ও আচ্ছা, মানে পুরো একটা ঘরের মতো, মানে একটা ঘরের মতো আর কি। মানে কি রাখবেন আপনি এটার মধ্যে, আপনারা কিন্তু রাখতে পারবেন যা রাখতে চান। জি, সো দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় এই ফ্রিজটা। আর এটা এখানেও কিন্তু যে ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে ঠান্ডা পানি রাখার জন্য, আপনি কিন্তু ঠান্ডা পানি রাখতে পারবেন। এটা কত লিটার বললেন? এটা হচ্ছে 620 লিটার। 620 লিটার। এটার প্রাইসটা কত আসতেছে? এটার প্রাইসটা হচ্ছে 1,23,000 টাকা। 1,23,000 টাকা। হ্যাঁ। তো এটা আপনার ওই যে ডিসকাউন্ট দেওয়ার পরে কত আসবে? ডিসকাউন্ট দেওয়ার পরে মাত্র 73,800 টাকা। 73,800 টাকা 73,800 ডিসকাউন্ট দেওয়ার পরে। ডিসকাউন্ট দেওয়ার পরে তাও তো বুঝাই যায় যে আসলে অর্ধেক দামে। হ্যাঁ, এত বড় ফ্রিজ 73,800 টাকা এই যাবতকালে কোনো কোম্পানি দিতে পারেনি। আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু। আচ্ছা, ফ্রিজগুলো কিন্তু স্টক থাকা পর্যন্ত কিন্তু নিয়ে যেতে পারবে, কারণ এর স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর ফ্রিজগুলো পাওয়া যাবে না। আচ্ছা, তো যারা যারা এই ফ্রিজ নিবে ভাবতেছে তারা কিন্তু এই ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আপনার ফ্রিজগুলো অর্ডার করে দিতে পারেন এই আকর্ষণীয় মূল্যে। অর্থাৎ স্টক থাকাকালীনই আপনারা অর্ডার করতে বলতেছেন, তাই তো? জি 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 জি। আচ্ছা, সো ফ্রেন্ডস, আপনারা দেখেন যে এই আকর্ষণীয় ফ্রিজগুলো কিন্তু এখন বর্তমানে 40% ডিসকাউন্টে, মানে অর্ধেক দামে দিয়ে দিচ্ছে শাওন ভাই। তো আপনারা যারা আসলে ফ্রিজ নেবেন ভাবছেন, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। আর আপনাদের কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি কি সুযোগ সুবিধা থাকছে? হ্যাঁ, আমাদের কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি এবং ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু 5,000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রত্যেকটা ফ্রিজ আপনি নিয়ে যেতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর ঢাকার বাইরে? ঢাকার বাইরে আপনি 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা কিন্তু কুরিয়ারের সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন আপনারা, ওইখানে কন্ডিশনে দিয়ে দিবেন? কন্ডিশনে দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, আপনাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স 2 নম্বর ভবন, দোতলায় 41 নম্বর দোকান। কারণ চিন্তার সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের কাছ থেকে রিসিভ করে নিয়ে আসবো। আচ্ছা।